নজিরবিহীন দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চল। 12টি অঙ্গরাজ্যের শতাধিক স্থানে আগুন জ্বলছে। ভয়াবহতার সবচেয়ে বেশি ওরেগন, ক্যালিফোর্নিয়া আর ওয়াশিংটনে। শুক্রবারই প্রাণ গেছে 15 জনের। ক্যালিফোর্নিয়ার ভয়াবহতাকেও ছাড়িয়ে গেছে ওরেগনের দাবানল। মাইলের পর মাইল এলাকা জুড়ে জ্বলছে আগুন। আগুনের এত তীব্রতা আগে কখনো দেখেনি অঙ্গরাজ্যটির মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আবাসিক এলাকার বিশাল অংশ। পুড়ে ছারখার বহু স্থাপনা, ঘটেছে প্রাণহানিও। বাধ্যতামূলকভাবে 40,000 মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এরই মধ্যে। আরও 5 লাখ বাসিন্দাকে নিরাপদ আশ্রয় নেওয়ার প্রস্তুতি চলছে। আশপাশের শহরগুলোয় দেখা দিয়েছে মারাত্মক দূষণ। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি বায়ু দূষণ ওরেগনের পোর্টল্যান্ডে। জীবন আর সম্পদ রক্ষায় ফায়ার সার্ভিস কর্মীরা লড়ে যাচ্ছেন। গত কিছুদিনের আবহাওয়া দাবানলের তীব্রতা বাড়িয়েছে, তবে আসার কথা আগামী কয়েকদিন আবহাওয়া কিছুটা ঠান্ডা আর আর্দ্র থাকবে বলে পূর্বাভাস মিলেছে। আরেকটি বিষয় হলো দাবানলের কারণে সৃষ্ট দূষণের মাত্রা এখন ভয়াবহ। এরই মধ্যে পাওয়া গেছে লুটপাটের খবর। বেশ কয়েকজনকে আটকের কথা জানিয়ে জনগণের মালামাল রক্ষায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন। পুড়ে যাওয়া এলাকাগুলোতে সন্ধান চালাচ্ছি, যদি কারো সাহায্যের প্রয়োজন হয়। লুটপাটে জড়িত 8 থেকে 9 জনকে আটক করা হয়েছে। বাসিন্দাদের সম্পদের সুরক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। প্রতিরোধে নজর রাখছে ন্যাশনাল গার্ড অব পুলিশ। দাবানলের তীব্রতা বেড়েছে ক্যালিফোর্নিয়া আর ওয়াশিংটনেও। কেবল ক্যালিফোর্নিয়াতেই 2 দিনে 10টি দগ্ধ মরদেহের সন্ধান পাওয়া গেছে। নিখোঁজ 16 জন। 28টি বড় আকারের আগুন নেভাতে কাজ করছে 15,000 ফায়ার সার্ভিস কর্মী। ডরথি তাসরিন, যমুনা নিউজ।